Tine sabrum dibeshini monobon kol amchani ranga chandra parawa kaisel lukothum panda songza jakha o panda o phaimanja ka tipra motha 39 mono kendro ni president tai YTF ni president Murendra Tripura konjafon mok block BC ogyamok TWF central committee ni adhon jog jule debrama akoshang o panda ko nar thani tipra motha 39 kendro ni president Murendra Tripura te uniyamok chaka BJP haba loko hamkar ni bagai mungsa samuk khail meliya ona inubo tera ngorom mahagele bobi samu sat mi mrimra kelibo sat mi mrimra ko ko khati chuge ich ga go guni hotel am holo ko to dom to ya okre gali dikre ke ba agame 2023 sal ma koro jodi ko prego chate ko palesa go chate ko sat mi ko mringo chat mringra ko chate chuge 2023 साल में मोथा को बहुत ही बहुत खमता पोरो पीली बो मोथा को बहुत ही बहुत खमता पीके क्या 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 हुले अगुवा मो एडीसी विधानसभा में मो ग्रेजुएटी डाले पास क्या उम्री गया किंतु राज्य सरकार में पास उम्पी राज्य सरकार में बी ब्लॉक से आपको मो को सही की क्या माँ सही पीछे ही मो चटना बले मो खमता लोरे खमता चले सुकाय ब्लॉक भूकाय ब्लॉक या क्या माँ मांजा क्या वो सरकार खमता लोरे गाना खमता गाना माँ एक खमता को जिद मोड़ा रचिए मो अगर तो लमा विधानसभा मा प्रथम अधिवेशन मा मो गैर त्रिप्रले मो प्यार पास क्या वो या चाहे कि जो दलाव मो भूलोता रहे मो लुलुते किंतु गाँव जगनी छात्रों की जुरु चाह माँ अंतर्बाज के कोरो को प्रला होगनी नाम अपनी सुंगा ले रहा तो मांग आजे राजनीति लुचा नाम अनेक खोती खोती को नाम करे तेरा पैसे खोती नाम प्रवची फ्री दो नाम जाति नाम प्रे खेंसा बची या चाहे जो मोकरे चा तेरा नाम चे तेरा थों नाम चे तेरा तला लूंगा वो फ्री बचा वो या आशाएं में मुमलो राजनीति आसारे मो जाति को छाते चिगे मोता सारो पूरा पूरी दबला पूरा लीला हो अच्छा अच्छा मोथा कैसा खोले तो जो तला प्रभु की जो अच्छा अच्छा मोथा रो तो जो तला प्रभु की जो तो जो तला प्रभु की चीजे वो सब की चुरू है वो प्रेम वो प्रभु ने बताया मनु वो को बुबो कौन है दिन बुबो अधिकार भी तो छे को जैसा वो अधिकार ही रे वो मनु ब्रेसा चीजे मनु तिप्रसा तिप्रसा चीजे मनु सारा तो ते ये जो ना हम देखो कुछ बताना सुनने वाले आलू चना करें सीजे आमादेर विभिन्न रकम भावे विभिन्न समय त्रिपुरा मथा ना कि আমাদের त्रिपुरार पार्टी गोल त्रिपुरा मात्रे त्रिपुरा मथा शुद्ध त्रिपुरा देश जन्म नहीं त्रिपुरा मथा हल और निश्चित जाति जो का देश जन्म आज एकों बीजेपी रा की भागे আমাদের के त्रिपुरा तो करे गोता कोई की ना के 12 तारीख के हमने देखी सी আমাদের কর্ম আমরা যারা কর্মী রয়েছে আমাদের মথার কর্মী তাদের নাকি বলেছে মিটিয়ে না গেলে পরে তাদের ঘর ক্যান্সেল করে দেওয়া হবে আমরা বলবো তাদের মিটিয়ে যারা গিয়েছে আমরা তাদের ঘর ক্যান্সেল করে দেব কারণ আমাদের পঞ্চায়েত আমরা পঞ্চায়েত পরিচালনা করি আমরা পঞ্চায়েতের সব কিছু আমরা বাজেট বন্টন আমরা বিবেচনা করি তাদেরকে বলুন যে তাদের সঙ্গে গেলে কিছু হবে না মথার সঙ্গে থাকলে আমরা উন্নয়নে বাতাবরণ করতে পারবো যারা আজকে বিভিন্ন ভাবে বিভ্রান্ত করতে চায় দীর্ঘ 25 বছর এই ত্রিপুরা রাজ্যকে শাসন করে গেছেন সিপিএম আমি তাদেরকে বলতে চাই এখন তারা কি বলে নাকি 2023 এ জিতেন চৌধুরীকে মুখ্যমন্ত্রী করানো হবে তাদেরকে জিজ্ঞাসা করুন দীর্ঘ 25 বছর কেন জিতেন চৌধুরীকে মুখ্যমন্ত্রী করানো হলো না যখন জিতেন চৌধুরী মুখ্যমন্ত্রী দাবিদার হয়ে এসেছিল তাকে বনবাসে পাঠিয়ে দেওয়া হয়েছিল কিসের জন্য ত্রিপুরা বলে তাকে বনবাসে পাঠিয়ে দেওয়া হয়েছিল যারা নাকি ইনিচা আসলে পরে আমাদের উপজাতিদের জন্য ভালো ভালো কথা বলে তাদেরকে প্রশ্ন করুন যে জিতেন চৌধুরী মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা সঙ্গে সঙ্গে তাকে কেন আজকে দিল্লিতে পার্লামেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল এমপি বানিয়ে আজ আজকে নাকি বলে এখন নাকি বলে তার প্রচার করে যে জিতেন চৌধুরীকে মুখ্যমন্ত্রী বানিয়ে দেওয়া হবে তাদেরকে জিজ্ঞাসা করুন তাদেরকে প্রশ্ন করুন আর একটা বিষয় আজকে যদি 2018 তে যদি সিপিএম সরকার প্রতিষ্ঠিত হতো আমাদের এই বঙ্গ এরিয়াটা জেনারেলে পরিণত হতো
আপনারা নিশ্চয় জানেন না মনয় কেউ কেউ বিষয়গুলি জানতে পারেন আজকে যদি সিপিএম সরকার আসত ত্রিপুরা রাজ্যে আমাদের এই বিষয় এরিয়া কয়েকটা জেনারেলে পরিণত হতো এই জন্য আমরা যাতে কোনোভাবে আমাদের যে পাওনা যে সুযোগটা সেটাকে আদায় করার জন্য আমরা একত্রিতভাবে আমরা সামনে এগোতে হবে এই জন্য সবাই এক হয়েছিল আমাদের লড়াই করতে হবে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে এই জন্য আমাদের মহারাজ একটাই কথাই বলে থাকে লাস্ট ফাইট মানে কি আমাদের 2023 টা হলো আমাদের অস্তিত্ব লড়াইয়ের ফাইট 2023 আমাদের অস্তিত্ব লড়াই এবং 2023 আমাদের আসল ফাইনাল এই জন্য 2026 এর দিন লিমিটেশন হয়ে গেলে আমরা কিসে পরিণত হবে আমরা যে বিহার থেকে যারা এসে এই বার্তাতে কাজ করে তাদের মতো সেম কন্ডিশন আমরাও পরিণত হবে কেননা আমাদের এই ত্রিপুরা রাজ্য তে আমরা আগে আমাদের 19টা জাতি দ্বারা 90% আমরাই সংখ্যাগরিষ্ঠতা আছে আর আজকে আমরা 31% এসে পড়েছে এই জন্য মা ও ভাই বোনেরা সবাই আমরা একত্রিত বদ্ধ হয়ে 2023টাকে আমরা সবাই লক্ষ্যগ্রস্ত করতে হবে যাতে আমরা 2023 তিনটা মাথাকে আমরা আমাদের এজিসিতে 20টা আসন জিতিয়ে আমরা আমাদের এটা ত্রিপল লাইনকে আমরা পাস করে আমাদের এডিসিকে আমরা রক্ষা করতে হবে এবং এডিসিকে রক্ষা করে আমরা আমাদের এটা ত্রিপল লাইনটাকে বিল পাস করে আমাদের এডিসিতে ডাইরেক্ট ফান্ডিং আমরা অবশ্যই পাবো